আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমরা আসছি ইংলিশ ফর টুডে, সেটা ইন্টারের বইটা নিয়ে, যে ফার্স্ট পেপার আছে সেটা। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। এখানে 47টা লেসন আছে। তো এই 47টা লেসন ইউনিট 1 থেকে 12 পর্যন্ত নিয়ে, মানে 12টা ইউনিটে 47টা লেসন আছে। এই 47টা লেসন আমরা অর্থ সহ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং ইনশাল্লাহ এটা চেষ্টা করব 47 দিনে নেওয়ার জন্য, প্রতিদিন একটা করে ইনশাআল্লাহ চেষ্টা করব। যদি কোনো সময় মিস্টেক হয়ে যায় সেটা কভার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর পড়ার সময় কোনো ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা একটু ক্ষমা সন্তোষ দৃষ্টিতে দেখবেন, যাতে কি মানে রিডিং পড়া বিষয় নিয়ে তো বিষয় একটু একটু মিস্টেক হয়ে যেতে পারে, বা উচ্চারণে কোনো ওয়ার্ড নিয়ে, সেটা এই জন্য আগেই বলে রাখতেছি, কারণ পুরো বইয়ের বিষয় এটা। আর আজকেই যা একটু কথা বলে নেব শুরুতে, এরপর থেকে ইনশাল্লাহ ডাইরেক্ট শুরু করব। তো আমাদের প্রথমে যেটা আছে আর কি, সেটা হচ্ছে দ্য প্যারটস টেল। আর এখান থেকে আমি ভিতর থেকে কিছু কথা বলে রাখি। সেটা হচ্ছে, আমি এই যে জাস্ট মূল গল্প যেটা, যেখানে যেমন ওয়ান্স আপন এ টাইম, এইখান থেকে ডাইরেক্ট মূল গল্পটা শুরু করব। আর এগুলোরই শুধু ব্যাখ্যাটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই যে আরেকটা, সেটা হচ্ছে দ্য প্যারটস টেল, রবীন্দ্রনাথ ঠাকুর লেখছেন, ট্রান্সলেট করছে কাইসার হক। এইসবগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো আপনারা মুখস্থ করে রাখবেন। আর বাকি এগুলো হচ্ছে যে এ বি কোশ্চেনগুলা, যে এই সব কোশ্চেন এইসবগুলা আর কি পড়ার চেষ্টা করবো না, অতটা ডাইরেক্ট সময় গল্পটাই আর কি পড়ার চেষ্টা করব। এটাই হচ্ছে আমার ফার্স্ট কথাটা, প্রথমে আমি যা কিছু বলে নিতে চাইছিলাম। এখন আমি ইনশাল্লাহ শুরু করতেছি। আপনারা যদি সামনে বই থাকে অথবা আমার স্ক্রিন দেখে পড়তে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যত দ্রুত পড়া যায় আর কি। আর একটা গল্প তো এত দ্রুত পড়া যায় না, একটু সময় লাগে, একটু ধৈর্য সহকারে সময় নিয়ে হাতে সময় নিয়ে আল্লাহর রহমতে বসেন। বিসমিল্লাহ। ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, দেয়ার লিভড এ বার্ড, একটি পাখি বাস করত। ইট ওয়াজ আনলেটার্ড, পাখিটি ছিল অশিক্ষিত। ইট স্যাং, পাখিটি গান গাইত। বাট কুডেন্ট রিসাইড এ ওয়ার্ড অফ স্ক্রিপচার, কিন্তু শাস্ত্রের কোনো শব্দ উচ্চারণ করতে পারত না। শাস্ত্রের। ইট হোপড অ্যান্ড ইট ফ্লিউ, পাখিটি উড়ত এবং লাফাতো। বাট ল্যাকড অল সেন্স অফ ম্যানার্স, কিন্তু পাখিটির ছিল শিষ্টাচারের অভাব। দ্য কিং সেইড, রাজা বললেন, সাচ আ বার্ড ইজ অফ নো ইউজ, এরকম পাখি কোনো কাজের না। ইয়েট ইট ডিভার্স ফ্রুট ফ্রম দ্য ফরেস্ট, তবু এটি বন জঙ্গলের ফল খেয়ে ফেলে। ব্রিঙ্গিং ডাউন, কমে যায়, দ্য প্রফিটস অফ ফ্রুটারার্স ইন দ্য রয়্যাল মার্কেট, ফলে রাজ্যের বাজারে ফল চাষিদের মুনাফার পরিমাণ এটা আর কি কমে যায়। হি সামন্ড দ্য মিনিস্টার অ্যান্ড কমান্ডেড, তিনি মন্ত্রীকে তলব করলেন ও আদেশ দিলেন, এডুকেট দ্য বার্ড, পাখিটিকে শিক্ষা দাও। তারপর হচ্ছে 2 নম্বর টাস্ক, আমি একটু কমাই নিই একটু, হ্যাঁ ঠিক আছে। দ্য টাস্ক অফ এডুকেটিং দ্য বার্ড ফেল অন, পাখিটিকে শিক্ষিত করার কাজ বার্তালো। দ্য কিংস নিফিউস, হিজ সিস্টার্স সন্স, রাজার ভাগিনা, বোনের ছেলেদের উপর। কিংস নিফ মানে সিস্টার্স সন্স মানে বোনের ছেলে ভাগিনাই হয়, সেক্ষেত্রে এটা আর কি ভাগিনা বলা। দ্য লার্নড ম্যান অফ দ্য কোর্ট, রাজসভার শিক্ষিত লোকেরা। ডেলিবারেটেড লম্বা সময় পরামর্শ করলেন। দে পন্ডার্ড, তারা ভেবে দেখল। দ্য রিজন বিহাইন্ড দ্য ইগনোরেন্স অফ দ্য ক্রিয়েচার ইন কোশ্চেন, আলোচ্য প্রাণীর অজ্ঞতার কারণ। দ্য কনক্লুশন, উপসংহার। দ্য বার্ডস নেস্ট মেড অফ স্ট্র অ্যান্ড টুইগস, খড় ও ডালপালা দিয়ে তৈরি পাখির বাসা।
কুড নট হোল্ড মাচ নলেজ, বেশি জ্ঞান ধারণ করতে পারে না, মানে খড় ও ডালপালা দিয়ে তৈরি পাখির বাসা বেশি জ্ঞান ধারণ করতে পারে না। দেয়ারফর, ফলে দ্য ফার্স্ট থিং নিডেড, প্রথমে যা প্রয়োজন, ওয়াজ আ প্রপার কেস, তা হলো যথাযথ খাঁচার। দ্য রয়্যাল স্কলার্স, রাজ্যের পণ্ডিতরা, রিসিভড হ্যান্ডসাম ফিস, মোটা অঙ্কের ফি গ্রহণ করলেন, অ্যান্ড হ্যাপিলি ওয়েন্ট হোম, ও হাসিমুখে ঘরে চলে গেলেন। তারপর আসি আমরা, এ গোল্ডস্মিথ সেট টু ওয়ার্ক অন আ গিল্ডেড কেজ, একজন স্বর্ণকার সোনালি খাঁচার কাজ শুরু করলেন। ইট টার্নড আউট টু বি অফ সাচ এক্সকিউসাইট ওয়ার্কম্যানশিপ, খাঁচাটি এতটাই নিখুঁত গঠনশৈলীর ছিল, দ্যাট যে পিপল ফ্রম ফার অ্যান্ড নিয়ার ক্রাউডেড রাউন্ড, দিক দিগন্তের লোকজন জড়ো হলো, ফর আ লুক, একটু দেখার জন্য। সাম সেইড, কেউ কেউ বললেন, দিস ইজ এডুকেশন পার এক্সেলেন্স, এটি খাঁচার মধ্যে সেরা। আদার্স সেইড, অন্যরা বললেন, ইভেন ইফ ইট লার্নস নাথিং, যদি পাখিটি কিছু নাও শিখে, যদি পাখিটি কিছু নাও শিখে, ইট হ্যাজ গট দ্য কেজ, পাখিটি খাঁচাটি পেয়ে গেছে। হোয়াট আ লাকি বার্ড, কি ভাগ্যবান পাখি। দ্য গোল্ড স্মিথ ওয়াজ ডিলাইটেড, স্বর্ণকার আনন্দিত হন, টু গেট আ ব্যাগ ফুল অফ মানি অ্যাজ রিওয়ার্ডেড, পুরস্কার হিসেবে ব্যাগ ভর্তি টাকা পেয়ে। অ্যান্ড ওয়েন্ট হোম অ্যাট ওয়ান্স, সাথে সাথে বাড়ি চলে গেলেন। এ টিচার কেম টু গিভ লেসন্স টু দ্য বার্ড, একজন শিক্ষক আসলেন পাখিটিকে শিক্ষা দিতে। হি টুক আ পিঞ্চ অফ স্নাফ অ্যান্ড ডিক্লেয়ার্ড, পিঞ্চ অফ স্নাফ মানে পিঞ্চ মানে এক চিমটি, আর স্নাফ মানে তামাক জাতীয় কিছু। আর এটার মিনিং হচ্ছে হি টুক আ পিঞ্চ অফ স্নাফ অ্যান্ড ডিক্লেয়ার্ড, এটার মিনিং সে এক চিমটি নস্যি নিল এবং বলল, নস্যি বলতেই তামাক জাতীয় কিছু বোঝাচ্ছে, শুদ্ধ ভাষায় নস্যি। দিস ইজন্ট আ ম্যাটার অফ জাস্ট আ ফিউ টেক্সট, এটি কয়েকটি পাঠ্যের বিষয় না। ওয়ান অফ দ্য রয়্যাল নিফিউস সেন্ট ফর স্ক্রাইবস, রাজার একজন ভাগিনা পুঁথিলেখকদের তলব করলেন। দে মেড মাল্টিপল কপিস অফ ভেরিয়াস টেক্সট, তারা বিভিন্ন পাঠ্যের বহু প্রতিলিপি তৈরি করে। আনটিল দেয়ার ওয়াজ আ ভেরিটেবল মাউন্টেন, যতক্ষণ না পর্যন্ত তাদের সামনে বাস্তবিক পাহাড় তৈরি হয়। ব্রাভো, শাবাশ, এক্সক্লেইমড দোজ হু স ইট, যারা দেখলো তারা বলল, দেয়ার ইজ নো রুম ফর এনি মোর নলেজ, বিদ্যার জন্য আর কোনো জায়গা নেই। দ্য স্ক্রাইবস লোডেড দেয়ার ওয়েজেস ইনটু বুলক্স, লেখকরা তাদের মজুরি ষাঁড়ের পিঠে নেন। অ্যান্ড মেরিলি হেডেড হোম, আনন্দের সাথে বাড়িতে চলে গেলেন। দে উড নেভার অ্যাগেইন ওয়ান্ট ফর এনিথিং, তারা আর কখনো কোনো কিছু চাইবে না। দ্য নিফিউস ওয়ার কনস্ট্যান্টলি বিজি লুকিং আফটার দ্য এক্সপেন্সিভ কেজ, ভাগিনারা ক্রমাগত ব্যয়বহুল খাঁচাটি দেখাশোনায় ব্যস্ত ছিল। রিপেয়ার্স ওয়ার অলওয়েজ আন্ডার ওয়ে, মেরামত সর্বদা চলমান ছিল। এনি ওয়ান স দ্য এন্ডলেস ডাস্টিং, ওয়াইপিং অ্যান্ড পলিশিং, কেউ অনবরত ঝাড়া, পরিষ্কার করা, পলিশ করা দেখলে হ্যাড টু এগ্রি, তারা সম্মত হতো, দ্যাট যে দেয়ার ওয়াজ মার্কড ইমপ্রুভমেন্ট, তাতে উল্লেখযোগ্য উন্নতি হচ্ছে। আ লার্জ মেইনটেনেন্স ক্রিউ ওয়াজ নিডেড, একটি বড় রক্ষণাবেক্ষণ দলের প্রয়োজন ছিল। অ্যান্ড মোর পার্সোনেল, আরও বেশি কর্মী, টু সুপারভাইজ দেম, তত্ত্বাবধান করার জন্য। দে অল গড হ্যান্ডসাম মান্থলি স্যালারিজ, তারা সকলে মোটা অঙ্কের মাসিক বেতন পেতেন। হুইচ দে সেভড ইন দেয়ার উডেন চেস্ট, যা তারা তাদের কাঠের সিন্ধুকে রাখতেন। ইভেন দেয়ার কাজিনস কেম, এমনকি তাদের চাচাতো মামাতো ভাই বোনও আসতেন। টু লাইভ উইথ দেম ইন কশন্ড কমফোর্ট, আরামদায়ক গতিতে থাকতে। দ্য ওয়ার্ল্ড ইজ শর্ট অফ মেনি থিংস
বাট নট ডিট্রাক্টরস। পৃথিবীতে নিন্দুক ব্যতীত অনেক কিছুর অভাব। দে সেড, তারা বললেন, দ্য কেজ লুকস বেটার নো ডাউট। খাঁচাটি দেখতে ভালো, কোনো সন্দেহ নেই। ভুলে আর কি খাঁচার জায়গায় কাঁচা বলে ফেলেছিলাম। বাট বাট কিন্তু, হ্যাজ এনি ওয়ান টেকেন নোটিস অফ দ্য বার্ড, সরি প্রশ্ন করছি, হ্যাজ এনি ওয়ান টেকেন নোটিস অফ দ্য বার্ড, কেউ কি পাখিটির দিকে লক্ষ্য করেছে? দিস ওয়াজ রিপোর্টেড টু দ্য কিং, এ কথা রাজার কাছে জ্ঞাপিত হয়। হি সেড টু আ নিফিউ, সে ভাগিনার কাছে বললেন, হোয়াটস দিস আই হেয়ার, এ আমি কি শুনছি? ইয়োর ম্যাজেস্ট্রি, জাহাপনা, রিপ্লাইড দ্য নিফিউ, উত্তর দিল ভাগিনা। ইফ ইউ উইশ টু হিয়ার দ্য ট্রুথ, যদি সত্য শুনতে চান, সামন দ্য গোল্ডস্মিথস, summon the goldsmiths, the scholars, the scribes, the maintenance crew, and their supervisors. স্বর্ণকার, পণ্ডিত, লেখক, রক্ষণাবেক্ষক ও তাদের তত্ত্বাবধানকারী দলকে তলব করুন। Those who haven't got a share of the royal bounty, যারা রাজদরবারের দান পায়নি, are restoring to slander, তারা অপবাদ ছড়ানোতে লিপ্ত হচ্ছে। এভরিথিং বিকেম ক্লিয়ার টু দ্য কিং, রাজার কাছে সব কিছু পরিষ্কার হলো। অ্যান্ড হি রিওয়ার্ডেড হিজ নেফিউ উইথ আ গোল্ড চেইন, তিনি তার ভাগিনাকে একটি স্বর্ণের চেইন উপহার দিলেন। দ্য কিং উইশড, রাজা ইচ্ছে করলেন, টু সি ফর হিমসেলফ অ্যাট, নিজে গিয়ে দেখবেন। হোয়াট অ্যান অসাম পেস দ্য বার্ডস স্কুলিং ওয়াজ গোয়িং অন, হোয়াট অ্যান অসাম পেস দ্য বার্ডস স্কুলিং ওয়াজ গোয়িং অন, কি অসাধারণ গতিতে পাখিটির পড়াশোনা চলছে। ওয়ান ডে, একদিন, হি টার্নড আপ অ্যাট দ্য স্কুল রুম, সে শ্রেণীকক্ষে উপস্থিত হলেন। উইথ হিজ ফ্রেন্ডস, কাউন্সিলর্স অ্যান্ড কোর্টিয়ার্স, তার বন্ধু, পরামর্শদানকারী ও বার্তাবাহকদের সাথে। অ্যাট ওয়ান্স, তখন, মিউজিশিয়ানস অ্যাট দ্য গেট, প্রবেশদ্বারের সঙ্গীত শিল্পীরা, স্ট্রাক আপ অন দেয়ার মেনি ওয়াইন্ড অ্যান্ড পারকুশন ইনস্ট্রুমেন্টস, তাদের বায়বীয় বাদ্যযন্ত্র বাজালো। বাদ্যযন্ত্র কিন্তু বায়ু দিয়েই বাজে আর কি, মানে বাতাসের মাধ্যমে বাদ্যযন্ত্র বাজে, বাতাস ছাড়া বাদ্যযন্ত্র আর কি বাজে না, এই জন্য আর কি। অনেক সময় বাজে কিন্তু বেশিরভাগ বাদ্যযন্ত্র বায়বীয় দিয়ে বাজে। দ্য টিচার্স শুক দেয়ার সিক্রেট টাফস অফ হেয়ার, শিক্ষকরা পবিত্র টিকি নাড়াতে লাগলেন। টিকি, মাথার মধ্যে যে টিকি থাকে, সেই টিকি, হিন্দুদের পণ্ডিতদের মাথায় টিকি থাকে না, সেই টিকিটার কথা বলতেছে। টাফস অফ হেয়ার মানে মাথার যে টিকি সেটা। অ্যাজ দে লাউডলি চান্টেড মন্ত্রাস, মন্ত্র গাওয়ার সময় তাদের পবিত্র টিকি নাড়াতে লাগলেন শিক্ষকরা। অ্যান্ড অল দ্য ওয়ার্কমেন, লেবারার্স, গোল্ডস্মিথস, স্ক্রাইবস অ্যান্ড দেয়ার নিউমেরাস কাজিনস, এবং সমস্ত কাজের লোক, শ্রমিক, স্বর্ণকার, লেখক এবং তাদের চাচাতো মামাতো ভাই বোন, রেজড স্লোগানস ইন প্রেস অফ দ্য কিং, রাজার প্রশংসার স্লোগান তুলল। A nephew commented, এক ভাগিনা মন্তব্য করল, Your Majesty can see, জাহাপনা দেখুন, how things are going on, কিভাবে জিনিসগুলো চলছে। Astonishing, replied the king, চমৎকার, রাজা উত্তর দিলেন। The din isn't negligible, হট্টগোল নগণ্য নয়। Not only the noise, শুধু হট্টগোলই নয়, said the nephew, ভাতিজা বলল। The meaning behind it isn't negligible either, এর পিছনের অর্থও নগণ্য নয়, মানে না। The king was pleased, রাজা সন্তুষ্ট হলেন। And walked out
দ্য গেট টু মাউন্ট হিজ এলিফেন্ট, এবং প্রবেশদ্বারের বাইরে নিজের হাতিতে চড়তে যাচ্ছিলেন। হোয়েন, তখন, ওয়ান অফ দ্য ফল্ট ফাইন্ডার্স, একজন নিন্দুক লোক, হু হ্যাড বিন লার্কিং বিহাইন্ড বাসেস, শাউটেড, সে বাঁশের ঝোপে লুকিয়ে ছিলেন, চেঁচিয়ে বললেন, হ্যাভ ইউ সিন দ্য বার্ড, ইউর ম্যাজেস্ট্রি, পাখিটি কি দেখেছেন জাহাপনা? দ্য কিং ওয়াজ স্টার্টেলড, রাজা চমকে গেলেন। হি সেইড, তিনি বললেন, দেয়ার, আই উড ফরগেটেন অ্যাবাউট ইট, এই যে এই যে আমি তো ভুলেই গিয়েছিলাম। আমরা বলি না আই হায়, ওরকম ওরকম সেক্ষেত্রে দেয়ারটা ইউজ করছে। কোনো কিছু আমরা মানে করতে গেছিলাম, কিন্তু একটা কাজ সব করছি, একটা ভুলা থুয়ে মানে করি নাই আর কি, সেক্ষেত্রে আর কি আমরা বলি না আয় হায় এই কাজটা তো করি নেই, ওরকম ক্ষেত্রে আর কি বলছে এই যে আমি তো ভুলে গিয়েছিলাম, সেরকমভাবে কথাটা বলা হয়েছে। উই হ্যাভেন্ট সিন দ্য বার্ড, আমরা তো পাখিটিকে দেখি নাই। হি ওয়েন্ট ব্যাক, রাজা ফিরে গেলেন। অ্যান্ড সেড টু দ্য টিচার, শিক্ষককে বললেন, উই মাস্ট সি দ্য ম্যানার, আমরা অবশ্যই দেখব, ইন হুইচ ইউ কন্ডাক্ট দ্য লেসন্স, আপনি কোন পদ্ধতিতে পাঠদান করান। আ ডেমনস্ট্রেশন ফলোড, এক প্রদর্শনী দেখানো হলো। ইট প্লিজড দ্য কিং নো এন্ড, রাজাকে সন্তুষ্ট করতে পেরেছিল। দ্য ম্যানার ওয়াজ সো অ্যাডভান্সড দ্যাট, পদ্ধতিটি এতটাই উন্নত ছিল যে, দ্য বার্ড ওয়াজ হার্ডলি ভিজিবল, পাখিটিকে দেখাই যাচ্ছিল না। ইট সিমড নট অ্যাট অল নেসেসারি টু সি দ্য বার্ড, পাখিটিকে দেখার কোনো প্রয়োজনই বোধ হচ্ছিল না। দ্য কিং ওয়াজ স্যাটিসফাইড দ্যাট, রাজা সন্তুষ্ট হলেন যে, দেয়ার ওয়াজ নো ফ্ল ইন দ্য অ্যারেঞ্জমেন্টস, আয়োজনে কোনো কমতি ছিল না। ইনসাইড দ্য কেজ, খাঁচার ভিতরে, দেয়ার ওয়াজ নেইদার এনি গ্রেইন নর আ ড্রপ অফ ওয়াটার, না ছিল এক দানা শস্য, না ছিল এক ফোঁটা পানি। অনলি রিমস অফ টেক্স ওয়ার বিং টর্ন, শুধু রাশি রাশি পুঁথি ছিঁড়া হচ্ছিল। অ্যান্ড দ্য পিস অফ পেপার থ্রাস্ট ইনটু দ্য বার্ডস মাউথ, কাগজের টুকরো পাখির মুখে ঠাসা হচ্ছিল। থ্রাস্ট মানে ঠেলে ঢুকানো, এখানে আর কি ঠাসা আর কি ব্যবহৃত হয়েছে, ঠাসা ঠেলে ঢুকানো একই কথা। উইথ দ্য পয়েন্ট অফ কুইল, কলম দিয়ে, উইথ দ্য পয়েন্ট অফ আ কুইল, এর মানে কলম দিয়ে। নট অনলি হ্যাড দ্য সিঙ্গিং স্টপড, শুধু গান গাওয়াই থেমে যায়নি। দেয়ার ওয়াজেন্ট ইভেন স্কোপ ফর স্ক্রিচিং, এমনকি চিৎকার করার মতো কোনো জায়গাও ছিল না। স্ক্রিচিং মানে চিৎকার করা। ইট ওয়াজ থ্রিলিং টু ওয়াচ, এটি দেখতে লোমহর্ষক ছিল। থ্রিলিং মানে লোমহর্ষক। দিস টাইম, এবার, অ্যাজ দ্য কিং মাউন্টেড দ্য এলিফেন্ট, রাজা যখন হাতির উপর উঠলেন। হি অর্ডার দ্য অফিসার ইন্ট্রাস্টেড, তিনি বিশ্বস্ত কর্মীকে আদেশ করলেন। ইন্টারেস্টেড মানে বিশ্বস্ত। উইথ টুইস্টিং দ্য ইয়ার্স অফ মিসচিফ মেকার্স, দুষ্টদের কান মলা দিতে। টুইস্ট মানে কান, মিস্টার টুইস্ট খায় না, মিস্টার টুইস্ট যেমন মুচড়ানো থাকে, এই জন্য ওটার নাম টুইস্ট, মিস্টার টুইস্ট। তেমন এই যে কান মলা হচ্ছে টুইস্ট, মানে মলা দেওয়াটা হচ্ছে টুইস্ট, আর কান দ্য ইয়ার মানে তো বুঝিনি কান, সব মিলে কান মলার কথা বলা হয়েছে। টু ডিল উইথ দ্য ফল্ট ফাইন্ডার, নিন্দুকদের লোকদের খুঁজে, ওই নিন্দুক লোকদের খুঁজে তাদের কান মলা দিতে বসছে। তারপর আমরা আসি, প্রেডিক্টেবলি, অনুমানযোগ্যভাবে, দ্য বার্ড উইকেন্ড, পাখিটি দুর্বল হতে থাকে। উইথ এভরি পাসিং ডে, দিন যতই যেতে থাকে। অ্যান্ড লে হাফ ডেড, এবং আধমরা হয়ে শুয়ে থাকে। দ্য টিউটর্স কনসিডার্ড ইট গুড সাইন, এ গুড সাইন, শিক্ষকরা এটিকে ভালো প্রতীক হিসেবে ধরে নেয়। স্টিল, এরপরও, আউট অফ ইনেট ব্যাড হ্যাবিট, সহজাত বদ অভ্যাসের কারণে, ইট উড লুক আউট অ্যাট দ্য মর্নিং লাইট,
ভোরের আলো দেখলে বাহিরে তাকিয়ে থাকে, পাখির অভ্যাস এটা। এটা তো আর মানে বদ অভ্যাস বলা চলে না। পাখি স্বাভাবিক বাইরে যেতে চাবে, উঠতে চাবে, ও খাঁচায় আটকে থাকলে বাইরের দিকে তাকায় থাকবে, এটা স্বাভাবিক। অ্যান্ড ফ্লাটার flutter its wings in a reprehensible manner, নিন্দনীয় পদ্ধতিতে পাখা ঝাপটায়। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, অন সাম ডেজ, কিছু দিনে, ইট উড ট্রাই, পাখিটি চেষ্টা করেছিল, টু কাট দ্য ওয়্যার্স অফ দ্য কেজ, খাঁচার প্রাচীর কেটে ফেলতে। প্রাচীর বলতে পাখির যে খাঁচার যে গোল থাকে আর কি, সাধারণত সেই লম্বা লম্বা যে শিকগুলো থাকে সেই শিকগুলোর কথা বলছে, বা রড বলতে পারেন। কিন্তু এটা হচ্ছে রড টড কিছু না, এটা হচ্ছে পাখির যে সোনার খাঁচা, সেক্ষেত্রে সোনার বড় বড় লম্বা লম্বা যে রড টাইপের থাকে সেগুলো সে কাটার চেষ্টা করছিল তার দাঁত দিয়ে। দাঁতের কথাটা আসতেছে, কথা বলতে যাই হারিয়ে গেছি, পাইছি। উইথ ইটস ফিবল ব্যাক, উইথ ইটস ফিবল বিক, দুর্বল ঠোঁট দিয়ে, তার দুর্বল ঠোঁট দিয়ে পাখিটা চেষ্টা করছিল খাঁচার প্রাচীরটা কেটে ফেলতে। হোয়াট ইম্পুডেন্স, হোয়াট ইম্পুডেন্স, হোয়াট ইম্পুডেন্স, কি নির্বুদ্ধিতা, দ্য ইন্সপেক্টর অফ পুলিশ কমেন্টেড, পুলিশ ইন্সপেক্টর মন্তব্য করলেন। দেন দ্য ব্ল্যাক স্মিথ অ্যারাইভড, তারপর কামার আসলেন, উইথ হিজ ফার্নেস, বিলোস অ্যান্ড হামার অ্যান্ড এনভিল, তার চুল্লি, হাপড়, হাতুড়ি ও নেহাই নিয়ে। নেহাই মানে চিমটি মেরা যেগুলো ধরে না, চাপা মেরা ধরে প্লাস টাইপের, ওগুলা ওগুলো হচ্ছে নেহাই। হোয়াট থান্ডার্স হ্যামারিং বিগান দেন, বজ্রের ন্যায় হাতুড়ি পেটা শুরু হয় তারপর। এ চেইন ওয়াজ ফাস্টেন্ডেড অন দ্য বার্ডস ফুট, পাখির পায়ে লোহার শিকল লাগিয়ে দেওয়া হলো, চেইন মানে শিকল। অ্যান্ড ইটস উইংস ওয়ার ট্রিমড, পাখি ছাঁটাই, পাখির যে পাখাটা আর কি সে কথাটা বলতেছে, পাখা ছাঁটাই করে দেওয়া হয়েছিল। দ্য কিংস ব্রাদার্স ইন ল, দ্য কিংস ব্রাদার্স ইন ল, রাজার শ্যালক, লুকড গ্রেটলি অ্যানয়েড, দেখে বিরক্ত হয়, অ্যাজ দে শক দেয়ার হেডস, তার মাথা নাড়ালেন। অ্যান্ড সেইড, ও বললেন, ইটস নট জাস্ট দ্যাট, এটি শুধুই নয়, দ্য বার্ডস ইন দিস কিংডম আর স্টুপিড, এ রাজ্যের শুধু পাখিরাই বোকা নয়, দে আর অলসো আনগ্রেটফুল, তারা অকৃতজ্ঞ। দেন দ্য টিচার্স, এরপর শিক্ষকরা, আর্মড উইথ কুইল ইন ওয়ান হ্যান্ড, এক হাতে সজারুর কাঁটা নিয়ে। আচ্ছা একটা মিনিট, হ্যাঁ, সজারু কাঁটা নিয়ে। অ্যান্ড লেন্স ইন দ্য আদার, অন্য হাতে বর্ষা, মানে এক হাতে সজারু কাঁটা আর এক হাতে বর্ষা। গেভ আ মেমোরেবল ডেমনস্ট্রেশন অফ টিচিং, শিক্ষার স্মরণীয় প্রদর্শনী দেখান। দ্য ব্ল্যাক স্মিথস ট্রেড ফ্লোরিশড টু সাচ অ্যান এক্সটেন্ট দ্যাট, কামারের ব্যবসা এতটাই উন্নতি করে যে, গোল্ড অর্নামেন্টস বিরেক্ট হিজ ওয়াইফস বডি, তার স্ত্রীর শরীরে স্বর্ণালঙ্কার দেখা যায়। কারো ইচ্ছা আছে নাকি এরকম? অ্যান্ড দ্য পুলিশ ইন্সপেক্টরস অ্যালার্টনেস, পুলিশ ইন্সপেক্টরের সচেতনতা, আর্নড হিম আ মেডেল, তাকে মেডেল জিতালো। আমরা শেষের দিকেই আসি, এইটুক হলেই শেষ। দ্য বার্ড ডাইড, পাখিটি মারা গেল। হোয়েন ইট ডাইড ওয়াজ নট নোন, কখন মারা গেল তা কেউ জানে না। থ্যাঙ্কস টু দ্য গড ফর সেকেন্ড ডিট্রাক্টরস, অতীব জঘন্য সমালোচকদের ধন্যবাদ। দ্য রুমর ওয়েন্ট রাউন্ড, গুজব ছড়িয়ে পড়ে। দ্য বার্ড ইজ ডেড, পাখিটি মারা গেছে। দ্য কিং কল্ড হিজ নেফিউ অ্যান্ড সেইড, রাজা তার ভাগিনাকে ডেকে বললেন, হোয়াট ইজ দিস আই হেয়ার, হোয়াট ইজ দিস আই হেয়ার, এ আমি কি শুনছি। ইয়োর ম্যাজেস্ট্রি,
সরি ম্যাজেস্টি, জাহাপনা। দ্য নিফিউ রিপ্লাইড, ভাগিনা উত্তর দিল, দ্য বার্ডস এডুকেশন হ্যাজ বিন কমপ্লিটেড। কথা কয় কি, পড়াশোনা কমপ্লিট, এত কষ্ট দিয়া কমপ্লিট। পাখিটির পাঠদান শেষ হয়েছে। দ্য কিং আস্কড, রাজা জিজ্ঞেস করলেন, ডাজ ইট হোপ, পাখিটি কি এখনো লাফায়? গড ফরবিড, সেড দ্য নিফিউ, ভগবান না করুন, ভাগিনা বলল। ডাজ ইট স্টিল ফ্লাই, পাখিটি কি এখনো উড়ে? নো, না। ডাজ ইট স্টিল সিং, এখনো কি গান গায়? নো। ডাজ ইট স্ক্রিচ ইফ ইট ইজেন্ট ফিড, খাওয়ানো না হলে কি চিৎকার করে? নো, না। ব্রিঙ্গিং ইট টু মি, পাখিটিকে আমার কাছে নিয়ে আসো, সো দ্যাট, যাতে, আই ক্যান সি ইট, আমি দেখতে পারি, সেড দ্য কিং, রাজা বললেন। দ্য বার্ড কেম, পাখিটি এলো, অ্যালং উইথ, এর সাথে। ইট কেম দ্য ইন্সপেক্টর, এ গার্ড, এ ক্যাভালরি অফিসার, হ্যাঁ, ইন্সপেক্টর, রক্ষীদার, অশ্বারোহী সৈন্যও আসলেন। দ্য কিং প্রেজড দ্য বার্ড, এই যে কথাটা বলছিলাম যে রাজা পাখিটিকে চাপ দিয়ে দেখলেন। ইট মেড নো সাউন্ড, পাখিটি কোনো শব্দ করলো না, পাখিটা তো মারাই গেছে। নট ইভেন আ স্কোয়াক, কোনো ক্যাচ ক্যাচ শব্দও করেনি। অনলি ইটস স্টোমাচ, শুধু এর পেট। লেট আউট দ্য রাস্টলিং নয়েজ অফ ড্রাই পিসেস অফ পেপার, শুকনো কাগজের খসখসা শব্দ করলো। খসখস শব্দ করে না, শুকনো কাগজ ছেঁড়া থাকলে একসাথে যদি আপনি করেন, নাড়াচাড়া করেন, খসখস শব্দ করে না, ওগুলাই পাখির পেট থেকে আওয়াজটা বাইরে দিয়েছিল আর কি, এই খসখসা শব্দগুলা, শুকনো কাগজের শব্দগুলা। আউটসাইড, বাহিরে। দ্য গ্রিন শুটস অফ আর্লি স্প্রিং সাইট, নববসন্তের সবুজ শ্বাস নিচ্ছে। ইন দ্য সাউদার্লি ব্রিজ, দক্ষিণা হাওয়ায়। ফিলিং দ্য স্কাই, আকাশকে পূর্ণ করেছে। অ্যাবভ দ্য বার্ডিং ফরেস্ট ট্রিজ, উদীয়মান বনের গাছের নিচে। উইথ উইস্টফুল মেলানো চলে, সতৃষ্ণ নিরাশায়। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে গল্পটা পড়লাম। একটু ধৈর্য নিয়ে পড়তে হবে, অর্থগুলো বলে দিলাম, আপনারা চেষ্টা করবেন, ভুলে গেলে আবার একটু দেখে নিয়ে আবার মনে করার চেষ্টা করবেন, আর অর্থগুলো পারলে লেখা রাখবেন বইয়ের মধ্যে, তাহলে ভালো হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।